হ্যালো বন্ধুরা, ইসরোর বিজ্ঞানীরা আরও একবার ইতিহাস রচনা করে দুনিয়ার সমস্ত বিজ্ঞানীদের অবাক করেছে। চাঁদের মাটি থেকে একটা খুব বড় খুশির খবর এসেছে। চন্দ্রযান-3 বিক্রম ল্যান্ডার এবং প্রজ্ঞান রোভার ঘুম ভেঙে জেগে উঠেছে। ইসরোর বিজ্ঞানীরা কয়েকদিন ধরে বারবার চন্দ্রযান-3 সঙ্গে যোগাযোগের চেষ্টা করার পর অবশেষে চন্দ্রযান-3 চাঁদের মাটিতে আবার একবার জেগে উঠল। জেগে ওঠার পর প্রজ্ঞান রোভার চাঁদের অন্ধকার রাতে শোনা এক ভয়ানক আওয়াজ পাঠিয়েছে ইসরোকে। কি সেই আওয়াজ এবং চন্দ্রযান-3 চাঁদের মাটিতে কি কি খুঁজে পেল, সেই সবই আজ আপনাদের বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি ইসরোর বিজ্ঞানীদের সাপোর্ট করেন তাহলে একটি লাইক করে কমেন্টে জয় হিন্দ লিখে দেবেন। আর আমার একটাই রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। আমরা সকলেই জানি চন্দ্রযান-3 14ই জুলাই শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে লঞ্চ করা হয়েছিল। 40 দিন লম্বা সফরের পর 23শে আগস্ট চন্দ্রযান-3 চাঁদের মাটিতে সফট ল্যান্ডিং করেছিল। আর এর সাথেই আমাদের দেশ চাঁদের দক্ষিণ প্রান্তে পৌঁছানো প্রথম দেশ হয়ে উঠেছে। চন্দ্রযান-3 চাঁদের মাটিতে ল্যান্ড করার পর এমন কাজ করেছে যেটা আজ পর্যন্ত বড় বড় স্পেস এজেন্সিও করতে পারেনি। চাঁদে পৌঁছানোর পর প্রথমেই প্রজ্ঞান রোভার চাঁদের মাটিতে অশোক স্তম্ভ এবং ইসরোর লোগো ছেপে দিয়েছে। চাঁদের মাটিতে চন্দ্রযান-3 এমন ছাপ দিয়েছে যা লক্ষ বছরেও মুছবে না। এরপর বিক্রম এবং প্রজ্ঞান চাঁদের মাটিতে অনেক কিছু খুঁজে বার করেছে, যেমন চাঁদের টেম্পারেচার এবং চাঁদের মাটিতে কি আছে, আরও অনেক কিছু। আমাদের চন্দ্রযান-3 চাঁদের মাটিতে সালফার এবং অক্সিজেনের অস্তিত্ব খুঁজে বার করেছে। এছাড়াও চাঁদে আসন্ন ভূমিকম্পের ব্যাপারেও খোঁজ পেয়েছে, যা আমাদের ভারতীয়দের জন্য গর্বের ব্যাপার। চন্দ্রযান-3কে চাঁদের মাটিতে 14 দিন রিসার্চ করার জন্য ডিজাইন করা হয়েছিল, কিন্তু কিছু কারণের জন্য বিক্রম এবং প্রজ্ঞানের সোলার প্যানেলে ঠিক করে সূর্যের আলো পড়ছিল না, যার কারণে বিক্রম এবং প্রজ্ঞান টানা 12 দিন কাজ করতে পেরেছে। এরপর বিক্রম এবং প্রজ্ঞানের ব্যাটারি ফুল চার্জ করে তাদেরকে স্লিপ মোডে পাঠানো হয়েছিল। আমরা সকল ভারতবাসী আশা করেছিলাম 14 দিন পর আবার যখন চাঁদে সূর্য উদয় হবে আমাদের প্রজ্ঞান রোভার আবার চাঁদের মাটিতে চলা শুরু করবে। এখন আমাদের সকল ভারতবাসীর অপেক্ষা শেষ হয়েছে, কারণ চাঁদের রাত শেষ হয়ে সূর্যের উদয় হয়েছে। আর আমাদের ইসরো বিজ্ঞানীরা চন্দ্রযান-3 সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেই চলেছে। চাঁদে 19শে সেপ্টেম্বরই সূর্য উদয় হয়ে গেছে। এরপর ইসরো বিজ্ঞানীরা 2-3 দিন ওয়েট করেছে যাতে বিক্রম এবং প্রজ্ঞানের ব্যাটারি আবারও ফুল চার্জ হয়ে যায়। চাঁদে সূর্য উদয় হওয়ার পর প্রথমবার 22শে সেপ্টেম্বর ইসরোর বিজ্ঞানীরা বিক্রম ল্যান্ডারের রিসিভারকে সিগন্যাল পাঠিয়েছিল, কিন্তু বিক্রম ল্যান্ডারের রিসিভার সিগন্যালের কোনো রেসপন্স করেনি। এরপর ইসরো বিজ্ঞানীরা পরের দিন আবার সিগন্যাল পাঠায়, কিন্তু তখনও কোনো রেসপন্স পাওয়া যায়নি। এইরকম বেশ কিছুদিন ইসরোর বিজ্ঞানীরা চন্দ্রযান-3কে সিগন্যাল পাঠাতেই থাকে, কিন্তু বিক্রম এবং প্রজ্ঞান থেকে কোনো রকম রেসপন্স পাওয়া যাচ্ছিল না। এরকম অবস্থায় সবারই মনে হয়েছিল বিক্রম এবং প্রজ্ঞান হয়তো আর কোনোদিনই জাগবে না। কিছু লোকের মনে হয়েছিল চাঁদের দক্ষিণ প্রান্তে প্রচণ্ড ঠান্ডার কারণে হয়তো বিক্রম এবং প্রজ্ঞানের ব্যাটারি খারাপ হয়ে গেছে, যে কারণের জন্য তারা চার্জ নিতে পারছে না। কিন্তু এরই মধ্যে ইসরোর বিজ্ঞানীরা একটা বড় সুখবর দিয়েছে। বলেছেন আগে যখন চন্দ্রযান-3কে ইসরো থেকে সিগন্যাল পাঠানো হচ্ছিল চন্দ্রযানের দিক থেকে কোনো রেসপন্স পাওয়া যাচ্ছিল না, কিন্তু এখন চন্দ্রযান রেসপন্স করছে। চন্দ্রযান-3 আমাদের পাঠানো সিগন্যালকে রিসিভ করে তাদের মাটি থেকে সিগন্যাল পাঠাচ্ছে, কিন্তু চন্দ্রযান-3 থেকে পাঠানো সিগন্যাল এখনো খুবই দুর্বল, যার জন্য বিক্রম ল্যান্ডার এবং প্রজ্ঞান রোভারের সঙ্গে এখনো ঠিকমতো যোগাযোগ করা যাচ্ছে না। তো বন্ধুরা, এখানে বলে রাখি চন্দ্রযান-3 সিগন্যালের ফ্রিকোয়েন্সি ধীরে ধীরে কিন্তু বাড়ছে, আর খুব তাড়াতাড়ি ইসরোর বিজ্ঞানীরা চন্দ্রযান-3 সঙ্গে যোগাযোগ করতেও সক্ষম হবে। ইসরোর চেয়ারম্যান এস সোমনাথ একটি ইন্টারভিউতে বলেছেন যে আমাদের বিক্রম ল্যান্ডার এবং প্রজ্ঞান রোভার এখনো পর্যন্ত ঠিকঠাক আছে, আর তাদের আবারও জেগে ওঠার পুরো আশা করা যায়। हमारे लैबोरेटरी में इससे हम वापस मिला के फिर काम करने का ताकत है। ইসরো চেয়ারম্যান আরও বলেছেন আমাদের চন্দ্রযান-3 চাঁদের প্রচণ্ড ঠান্ডাও সহ্য করতে পারে। চন্দ্রযান-3কে -200 ডিগ্রি তাপমাত্রা সহ্য করার জন্য পরীক্ষা করা হয়েছিল। विज्ञान को क्या -200 डिग्री के लिए मतलब टेस्ट किया गया था टेस्ट किया। এবং এই পরীক্ষায় চন্দ্রযান-3 সফলও হয়েছিল। বন্ধুরা, এখন আপনাদেরকে বলে রাখি চাঁদে এখন খুব রোদ। বিক্রম এবং প্রজ্ঞানের সোলার প্যানেলে সূর্যের আলো সোজাসুজি পড়ছে, যার কারণে বিক্রম এবং প্রজ্ঞান উত্তপ্ত হয়েছে। বিজ্ঞানীদের মতে প্রজ্ঞান এবং বিক্রমের সমস্ত যন্ত্র হয়তো চালু হয়ে গেছে এবং হয়তো ঠিকঠাক কাজও করতে শুরু করে দিয়েছে। এমনও হতে পারে যে শুধুমাত্র সিগন্যাল পাঠানোতেই প্রবলেম হচ্ছে। ইসরোর বিজ্ঞানীরা এটা ঠিক করার জন্যও চেষ্টা করছে এবং আশা করা যায় আমাদের বিজ্ঞানীরা এই কাজেও সফল হবে। ইসরোর সহযোগী ইউরোপীয় স্পেস এজেন্সিও আমাদের চন্দ্রযান-3কে বারবার সিগন্যাল পাঠাচ্ছে, এখনো তাদের হাতেও কোনো সফলতা আসেনি।
তবে আশা করা যায় প্রজ্ঞান রোভার আবারও জেগে উঠবে এবং চাঁদের মাটিতে বাকি থাকার রিসার্চ কমপ্লিট করবে। আর যদি আমাদের চন্দ্রযান-3 নাও জেগে ওঠে, তবুও সে চাঁদের মাটিতে ইতিহাস গড়ে ফেলেছে এবং আমাদের সকল ভারতীয়কে গর্বিত করেছে। বন্ধুরা, আমরা সবাই জানি আমাদের চন্দ্রযান-3 চাঁদের দক্ষিণ প্রান্তে যে ল্যান্ড করেছে, ওই জায়গার রহস্য এখনো পর্যন্ত দুনিয়ার কোনো স্পেস এজেন্সি ভেদ করতে পারেনি। কারণ আজ পর্যন্ত চাঁদের দক্ষিণ প্রান্তে দুনিয়ার কোনো দেশ পৌঁছাতে পারেনি। এখনো পর্যন্ত ভারতই একমাত্র দেশ যে চাঁদের দক্ষিণ প্রান্তে পৌঁছাতে পেরেছে। আর আমাদের চন্দ্রযান-3 চাঁদের দক্ষিণ প্রান্তের অনেক রহস্যও আমাদের সামনে এনেছে। চন্দ্রযান-3 চাঁদের রাতের অন্ধকারে একটা ভয়ানক আওয়াজ রেকর্ড করেছে। তো চলুন চন্দ্রযানে পাঠানো সেই রহস্যময় আওয়াজ একবার শুনে নেওয়া যাক। বন্ধুরা, আপনারা কি জানেন আমাদের ইসরো বিজ্ঞানীরা মাত্র 600 কোটি টাকা খরচ করে চন্দ্রযান-3কে চাঁদের দক্ষিণ প্রান্তে সফট ল্যান্ডিং করিয়েছে, যেখানে একটি বলিউড মুভি বানাতে 600 কোটি টাকারও বেশি খরচ হয়ে যায়। এত অল্প খরচে চন্দ্রযান-3 চাঁদের দক্ষিণ প্রান্তে পৌঁছে গেছে। আর এটা সম্ভব হয়েছে ইসরোর বিজ্ঞানীদের কঠোর পরিশ্রম এবং সকল ভারতবাসীর ভালোবাসা এবং সাপোর্টের জন্য। বন্ধুরা, আপনাদের কি মনে হয় বিক্রম ল্যান্ডার এবং প্রজ্ঞান রোভার কি আবার জেগে উঠবে? আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজ চন্দ্রযান-3 আপডেট এইটুকুই। আবার ভবিষ্যতে কোনো আপডেট এলে আমি অবশ্যই আমাদের ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কগুলি ক্লিক করে আমাদের পেজগুলি ফলো করে রাখবেন, যাতে আমাদের দেওয়া সমস্ত ভিডিও সকলের আগে আপনার কাছে পৌঁছায়।